আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো এই চ্যালেঞ্জ ভিডিওটা আমি আগেও একবার করে নিয়েছি, তোমরা চাইলে আমার ব্যাগে গিয়ে দেখতে পারো, টেনে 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 দেখতে পারো। তো যাই হোক, আবার নতুন করে একই চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ এই চ্যালেঞ্জ ভিডিওর রিকোয়েস্ট অনেক দিন আগে থেকে আসছে আমার। এখানে দেখতেই পারছো অনেক কমেন্টস আছে, এখানে অনেক কমেন্টস আছে। তো যাই হোক, যেহেতু আসছে, এখানে লেখা অনেকে কমেন্ট করছে, বুঝতে দেখা দো। এরপরে আছে মাই লাভলি ডিয়ার সিস্টার প্লিজ সেন্ডিং চ্যালেঞ্জ প্লিজ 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 ব্লা ব্লা ব্লা, আর অনেক কমেন্ট আছে। তো চলো আজকে চ্যালেঞ্জটা কি সেটা দেখিয়ে দিচ্ছি, আর আজকে চ্যালেঞ্জে কি কি থাকছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই লাগছে আমাদের একটা স্টিক্স। এটা যে কোনো ধরনের স্টিক্স হলেই হবে, আহামরি স্টিক্স লাগবে তাও না, যেহেতু ব্লোয়িং চ্যালেঞ্জ, তো স্টিক্স লাগবে, আর লাগবে একটা টাওয়াল। আহামরি যেমন কিছু না। তো দেখা যাক আজকের আমি সেন্ডিং চ্যালেঞ্জে প্রথম টিকতে পারি বা কয়টা হাসি দিতে পারি। তো চলো দেখতে থাকো, দেখতে ভালো লাগা ভালোবাসা তো হয়েই যাবে। দুটা প্লিজ, তোমরা কোনো তোমরা কোনো দিতে পারি। দুটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখন চোখ লাল হয়ে গেছে, লোক মেরাইছে, নয়টা, দশটা, ওই গো, দশটা। দেখো আমার চোখ দিয়ে পানি চলে আসছে, লোক। দশটা কনফার্ম হয়ে গেছে, আবার দিতে পারি, দেখো। এগারোটা, কারণ ভিডিও কাট করা যাবে না, আনকাট ভিডিও করতে হবে, না হলে অনেকে ভাবে যে আনকাট কেটে কেটে ভিডিও করছে। এ চ্যালেঞ্জ করতে গেলেও ঝামেলা আছে, ক্যামেরা অফ করা যাবে না। ক্যামেরা অফ করলেই হচ্ছে সবাই ভাববে যে এডিট করে এটা করে ওটা করে চ্যালেঞ্জ করছে। চ্যালেঞ্জ করতে হলে তো চ্যালেঞ্জই না, সেটা এডিট করলে আর কেমন হলো। 11টা হয়েছে কিন্তু, তোমরা গোনো। হ্যাঁ, হচ্ছে না, চোখ দিয়ে পানি চলে আসছে, তাও হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। দেখো চোখ লাল হয়ে গেছে, আর একটু জুম করে দেখাবো, দেখো চোখ লাল হয়ে গেছে, তো হচ্ছে না। লাস্ট ট্রাই, 12টার উপরে মনে হয় আর যাবে না। ঠিক আছে, জানছি না। মিনিমাম আমার আগের অনেক আগের একটা চেঞ্জিং চ্যালেঞ্জের ভিডিও আছে, যেখানে আমি 50+ হাসি দিয়েছিলাম। তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। কিন্তু আমার ধারায় আর হলো না, 13টার উপরে আর গেল না, কি করার। না, না গেলে তো আর নাক খোঁচায় খোঁচায়, এখন এটা তো আর ক্যামেরায় দেখাতে পারবো না। নাক খোঁচায় খোঁচায়, নাক একদম ক্লিন, একদম পরিষ্কার, আর হলো না। তো আজকের চ্যালেঞ্জ ভিডিও মূলত যা একটা ভাই আমাকে খুব রিকোয়েস্ট করেছিল, তো তার জন্যই করা। তো আমার আরও চ্যালেঞ্জ ভিডিও সামনে আসবে, আর তোমরা কীরকম কীরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টস করে জানাবা। কারণ শুধু চ্যালেঞ্জ দিলে তো হবে না, নাম বলে দিতে হবে এরকম চ্যালেঞ্জ দেখতে চাই, এরকম চ্যালেঞ্জ দেখতে চাই, তাহলে সেটা করতে হবে। হ্যাঁ, আর একটা কথা মাথায় রাখো, দেখো এখানে চ্যালেঞ্জ দিলে 5-6 জন মিলে করতে হবে, সেটা কিন্তু আমি করতে পারবো না। আমার একা যদি কোনো চ্যালেঞ্জ থাকে তাহলে সেটা দিতে পারো, সেটা আমি করতে পারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। অনেক লং হয়ে যাবে ভিডিও, আর অনেক লং ভিডিও দেখতেও ভালো লাগে না, আর লং ভিডিও সহজে কেউ দেখে না। তো যাই হোক,
14টার উপরে, আর আমি তো গেলামই না, কিছু করার নাই, কি করব, যেটা হয়েছে তো সেটা হই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য নতুন চ্যালেঞ্জের অপেক্ষা করো। তোমরা নিশ্চয়ই নতুন কোনো চ্যালেঞ্জ দেখতে পারবে, সেটা যেরকম চ্যালেঞ্জই হোক না কেন নতুন হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।